দুটো নদী স্যার, একটা হচ্ছে যেমন স্যার অল্প একটা নদী আছে,
তাহলে যেটা স্যার মানে কোইন্সিডেন্টলি আমাদের গ্রামের উদ্যোগে গিয়েছিলেন হ্যাঁ হামুলিয়া ওখানে একটা মন্দির আছে না একটা চাকরি জয়েন করে চলবে না চাকরি না হলে স্যার রেগুলার পড়া তো সেই সময় স্যার আমার বাবা মানে মানে চাষি আর কি যাকে বলবো ঠেলা করতেছে তোমার দোকান যেটা ছোটখাটো তো আমার কাছে ফাইন্যান্সিয়াল সাপোর্টের বাড়িতে দরকার ছিল রাজ্য সরকারের তরফ থেকে যেখানে স্বাস্থ্য অধিকার বা এসটি ওবিসি যে কাস্ট সার্টিফিকেট দেওয়া বা আমার অভিজ্ঞতা স্যার আমার মনে হয় স্যার এটা খুব ভালো হয়েছে কারণ মানে যেটা স্যার তথ্য এটা বলছে প্রায় কাজ অবশ্যই হয়েছে কিন্তু স্যার বেটার মানে বেটার ভাবে আমার মানে পরিকল্পনাটা করা হয় এটা নয় যে এটা বেশ অনেকটা ল্যাগিং ছিল আর কি যে সময়টা যেটা এতদিন অব্দি কেউ ধ্যান দেয়নি হঠাৎ করে এখন করে প্রচুর লোককে এখন দোয়া হলো মানে আপনি যেটা বললেন আর কি বিপুল কিছু কিছু ক্ষেত্রে স্যার ওটাতে বলা যেতে পারে যে মানুষ মানে অফিসে গেছে কিন্তু অনেক আমার যে পার্সোনাল অভিজ্ঞতা বলে আমার বাসুরী ধামটা কোথায় I can communicate with the people in my civil service life better way if I take anthropology as my optional subject because there is various diversity in this subject which I think will help me in my future job. Okay, good. And let me ask you a question regarding, can you delineate the difference between old world monkeys and new world monkeys? Old world monkeys with examples. Okay, sir. And their geographical regions where they are found. So old world monkey actually found in Asia. Yes. And new world monkey. New world monkey. Africa and southern other region. Okay. And so example of old world monkeys found here like gibbon. Okay. And new world monkeys are chimpanzee, gorilla, orangutan. So, okay. Let me concentrate and focus on your hobby. What are your hobbies? So actually, I have no such hobby, but sir, I like swimming. Okay. Because sir, I have some physical problem regarding sir and spondylitis. Problem. Spondylitis. Okay. Spondylitis, and doctor suggested me to swim. You as a officer, what do you observe the problems of the district?
Sir, I observed manager of District Bankura is a rainfall area. Okay. And there are many economy of Bankura district is mainly based on agriculture. And so, let me ask you here. Suppose you were posted as SDM or SDO or PDO. Okay. And due to the weather anomalies or low rainfall, there has been a recent drought condition. So how would you tackle that situation? So first, I will do some practical work on this. What practical? Because there are many ponds in our district, and mainly it is a hill area. There are many small forest areas. And say those ponds and drying up. I will do. So can I speak in Bengali? Yes, definitely. Speaking. Okay, thank you, sir. So, যাতে করে ব্যবস্থা করে যাতে করে বৃষ্টির যে জল হয় সেটা এখন জল ধরে জল প্রকল্প যেটা বা সেরকম মাধ্যমে সব যাতে করে বৃষ্টির জলটা সব ধরে রাখা যায় এবং পরবর্তী ক্ষেত্রে চাষের কাজে ব্যবহার করা যায় বা স্যার ওখানে রিসেন্টলি আমাদের কিছু ড্যামও হয়েছে ড্যাম যেটা এবং সেরকম যদি ড্যাম আরো করা যায় সেরকম সব কিছু আমি বাট ডোন্ট ইউ থিঙ্ক দ্যাট বিল্ডিং টু মাচ ড্যামস আর অ্যাকচুয়ালি অবস্ট্রাক্টিং দ্য ন্যাচারাল কোর্সেস অফ রিভার্স এই যে আমাদের নদীর যে গতিপথ গুলো তো ড্যাম শুধু ড্যাম বিল্ড করা কি সলিউশন রাজ্য সরকার একটা প্রকল্প যেখানে স্যার রাজ্য সরকার যে কৃষক যারা আছে সব 2 হেক্টরের নিচে বা যাদের জমি আছে বা বেশি তাদেরকে স্যার প্রতি মাসে 1,000 টাকা করে দেওয়া হয় রাজ্য সরকার তরফ থেকে আর লাস্ট কোয়েশ্চন টু ইউ প্রিএম্বল টু ডিসাইড করুন হ্যাঁ প্রিএম্বল স্যার সো ক্যান আই স্পিক ইট ইন ইংলিশ ও দ্য পিপল অফ ইন্ডিয়া হ্যাভিং সলেমনলি রিসলভড টু কনস্টিটিউট ইন্ডিয়া ইনটু এ সভারেন সোশ্যালিস্ট সেকুলার ডেমোক্রেটিক রিপাবলিক and to secure to all its citizens justice, social, economic and political liberty of expression, belief, faith and worship and equality of status and of opportunity and to give among them all fraternity, assuming the dignity of the individual and the unity and integrity of the nation. In our Constituent Assembly, this 26th day of 1949, we do hereby adopt, enact and give to us this constitution. And can you name 2 recent GI tags? So recent? This is what 1 বছর আগে বললো. Recent sir, Bihar এর ইচ্ছু যেটা তা হয়েছিল. West Bengal এর মধ্যে বলো. West Bengal. West Bengal sir, recent, so Darjeeling tea তো আগে ছিল ওটা. Basmati rice. তোমাদের বাঁকুড়াতেই একটা আছে বলো. বাঁকুড়াতে স্যার এই 5 মাস স্যার মাটির যেটা টেরাকোটার যে হাতি ঘোড়া হ্যাঁ স্যার যদি মনে পড়ছে বিষ্ণুপুরে কি আছে বিষ্ণুপুরে স্যার প্রথম কথা মন্দির নগরী বিশ্ব বিখ্যাত যেটা স্যার পোড়ামাটি বা বিভিন্ন সময় যে মন্দির গুলো স্যার টেরাকোটার শিল্পী ওখানে যেটি বালুচরি স্যার স্যার আছে বালুচরি স্যার বিখ্যাত স্যার লন্ঠন খুবই ফেমাস বা বিষ্ণুপুরে আচ্ছা আপনি তো পড়াশোনা প্লাস ধরুন যে জব ছাড়া সুইমিং ছাড়া আর কিছু কি কিছু করছেন স্যার ভালোভাবে বলতে এমনি স্যার নাইলে স্যার চাকরি করতে করতে যখন আমি প্রিপারেশন শুরু করি যখন আমার এমএসসি কমপ্লিট হলো 2007 হতে যখন ভাবলাম আমি সিভিল সার্ভিসে আসবো তো নাইলে প্রিপারেশন শুরু করি এবং স্যার সুইমিংটাই প্রথম থেকে করি যেহেতু স্যার আমাদের প্রবলেম আছে স্যারই সেক্ষেত্রে সেই হচ্ছে পছন্দ করি সুইমিংটাকে আর এমনি স্যার বিকেলে একটু হাঁটাহাঁটি পছন্দ করি গল্পের বই পড়া পরে যে
স্কুলের যে স্টুডেন্টস যারা আছে হ্যাঁ তা আপনি যখন চাকরি করতে করতে কি আপনার ভিতরে যে কোন রকম কিছু মনে এসেছে যে কি করে এই স্টুডেন্টস এর জায়গাটা আরো উন্নত করা যাবে আরো কি করে মোটিভেট করা যায় যারা পড়াশোনা করতে আসে হ্যাঁ বিভিন্ন ভাবে তো আমাদেরকে জোর করেই আনাতে হচ্ছে হ্যাঁ হ্যাঁ মেন্টেনমেন্ট দিয়ে এই দিয়ে সেই দিয়ে তারপর দেখা যাচ্ছে যে ক্লাস 8 9 গিয়ে পাকা হয়ে যাচ্ছে হ্যাঁ সমস্যা বাড়িতে যখন চলে যাচ্ছে তাদেরকে মানে তারা ওই বই ব্যাগ রেখে দিল টাঙিয়ে আর্ট সালটা বের করবে না পরদিন আবার এই স্কুল আসবে তখন আমার মানে ব্যাগ নিয়ে আসবে তাহলে এটা একটা সমস্যা প্রথমত এবং মানে আমি দেখেছি আপনি যে প্রশ্নটা বললেন যে অবশ্যই এটা আমাদের আর একটু কেয়ারফুলি তাদেরকে ট্রিট করা উচিত মানে যত্ন সহকারে বা ধৈর্যের সাথে মানে বাচ্চাদের পড়ানোর জন্য যেটা আমাদের একটা কোয়ালিটি যেটা সবাই ধৈর্য সাথে মানে ধৈর্য ধরুন আপনি জায়গা জায়গাতে গেলেন আছে ভিডিও হয়ে গেলেন সেখানে ধরুন স্টুডেন্টস দের জন্য বেশ কিছু ফান্ড পেলেন তো সেখানে ফান্ড পেলে পরে সেখান থেকে আপনি প্রথমে তাদের জন্য মানে কোন খাতে বেশি খরচা করবেন বইপত্র কেনার জন্য না স্কুলে তাদের ইউনিফর্ম কেনার জন্য স্যার বইপত্র ইউনিফর্মটা দুটো অংশে দেওয়া হচ্ছে স্যার কোন খাতে আপনি বেশিটা অ্যামাউন্ট মানে অ্যালোট করার চেষ্টা করবেন ব্যাপারটা আপনাদের ওই থাকবে হ্যাঁ আমি তো ব্যালেন্স করবো যদি মানে যেভাবে আমাদের প্রতিবেদন ডিসেট করে না পারি দেওয়া রাজ্য সরকার তরফ থেকে যদি তারও বেশি প্রয়োজন আছে সেক্ষেত্রে আমরা চিন্তা করবো যে আর স্যার বই তো এমনিতেই স্যার যাবতীয় আমাদের ফি দেওয়া হয় স্কুল থেকে ডিস্ট্রিবিউট করা হয় এবং স্যার যদি স্যার আমাদের ফান্ড এক্সট্রা আছে আমার মনে হয় যে ছাত্রগুলো আমি হেল্প করতে পারবো সেক্ষেত্রে স্যার কিছু স্যার এক্সট্রা যে বই আমাদের দরকার হয় ধরুন স্যার সয়গা টাইপের বই বা কিছু ইংলিশ গ্রামার বুক ছোট ছড়ার বই এগুলো কালারফুল কিছু বই আছে তাতে কিন্তু আমার ইন্টারেস্ট উভয় হয় তাদের মধ্যে সেটা আমি স্যার অবশ্যই চেষ্টা করবো আপনি প্রথমে একটা কথা বলেছিলেন যে আপনার অনেক পেশেন্স না থাকলে বলে পরীক্ষাটা দিচ্ছে ধরুন সে পারল আপনার হয়েছে তার যে সময় আপনার পরীক্ষাটা করছেন শরীর খারাপের জন্য পারেন পেশেন্স রেখেছেন আবার চেষ্টা করছেন আবার একটা বাধা এসে পারেননি এই পেশেন্স থাকা সত্ত্বেও আপনার মনে হয় যে মানুষের কোন জায়গাতে তার পারফরমেন্স এর কোয়ালিটি নিচের দিকে চলে যেতে পারে স্যার দেখুন আমরা জানি যে স্যার ফেল মানে সাকসেসফুল বা ফেল মানে প্লেয়ার আছে আমি বলি তো বারবার স্যার ব্যর্থ মানে যখন একজন হয় আর কি সেকেন্ড স্যার বুঝতে পেরেছি যে আমি কোন দিকে গেলে আমি সাকসেসটা পাবো যেটা আমার ক্ষেত্রে হয়েছে স্যার বারবার যখন আমি মানে মানে যতবার ফেল হয়েছে মনে মধ্যে দেখতে পেরে গেছি যে আমাকে একটু যেন ঘুরতে হবে যেটা আমি স্যার চেয়েছি প্রথম দিকে যখন আমি মাধ্যমিকে পড়তাম কিন্তু যখন সাহায্য পড়ে পারিনি সেক্ষেত্রে ছিল যে কিছু একটা করবো তো সেক্ষেত্রে আমার মনে হয় ধৈর্যতার জন্য আমি আসতে পেরেছি আরকি মানে পেশেন্স পাওয়াটা অবশ্যই খুব দরকার এবং তার সাথে কোয়ালিটি একটা দরকার কোয়ালিটি তো থাকতেই হবে বললাম ন্যাশনাল ইনকাম কি জানো হ্যাঁ স্যার কি বলতো স্যার ন্যাশনাল ইনকাম স্যার জাতীয় আয় আমাদের যেটা মানে প্রতি বছরে যে মানে গুডস এন্ড সার্ভিসটা আমাদের যে প্রডিউস হয় আর কি তার টোটাল যে অ্যামাউন্ট আর কি স্যার এটা আমরা বলবো অ্যামাউন্ট আমার টোটাল ইনকাম গুডস এন্ড সার্ভিস আচ্ছা আচ্ছা গ্রিন ন্যাশনাল ইনকাম কি হ্যাঁ গ্রিন ন্যাশনাল ইনকাম তো যখন পেরিয়ে এসছে যেটা আমাদের মানে কিছু কিছু স্যার আমাদের যে প্রকল্প বা কিছু কিছু যে আমাদের পরিবেশের ক্ষতি করে আর কি সেটা যখন আমরা ওই কাউন্টের মধ্যে আনবো আর কি সেটা আমাদের কুম্ভমেলা চলছে আর কি তো যেটা সবচেয়ে বড় আমাদের যে আখড়া আছে দিনা আখড়া এবং ওখানে স্যার মানে কোভিড কয়েকজন আমাদের যেটা আমাদের স্ট্রেন্ড আছে তাদের মধ্যে ধরা পড়েছে এবং তার জন্য প্রধানমন্ত্রী একটা টুইট করেছিলেন যে মানে
যেতে মানে চারটা যে সান হয় যেটা দুটো হয়ে গেছে অলরেডি আর দুটো বাকি ছিল, তো যাতে করে সেটাকে আগে সিঙ্গল ইঞ্জিন সেটা দিয়ে ইয়ে করা হয় তার জন্য আবেদন জানিয়েছিলাম। সেটা রেসপন্স করে যেটা আখড়া যদি বিরত থেকে যে দু আখড়া তারা বললো যে না আমার তাহলে পিট করে নেবো আর যে সিঙ্গল আমরা এটাকে পালন করে বাকি যে দুটো সান আছে আর কি, এটা তার হেডলাইন ছিল একটা। আর লাস্ট কোয়েশ্চেন তোমাকে করি, কার্বন ট্যাক্স কি বলো তো? যানবাহনে এবং তার ফলে যে পরিবেশের যে ক্ষতি যায় সেই ক্ষতি যাওয়ার পরিবেশ হয় কার্বন ট্যাক্স। ঠিক আছে, তোমাকে ধাবা করতে ইচ্ছা করছে, শুশুনিয়ার নিচে মানে একদম পাদদেশেই আর কি ইকো পার্ক আছে না? গাছে আগে 12টা পাখি ছিল, তুমি একটা চড়াই পাখি মেরে দিয়েছো, গাছে কটা পাখি বসে আছে? গাছে তো 11 থাকবে, নিচে থাকবে গাছে একটা পড়ে। ঠিক আছে, বলছি খুব ভালো বলেছো তোমার মানে কথাবার্তা ঠিকই আছে মোটামুটি, কয়েকটা পয়েন্ট একটু ইমপ্রুভ করে নিও। একটা হচ্ছে কোয়েশ্চেন যখন কেউ করছে কোয়েশ্চেনটা পুরো শুনলে আগে তুমি হয়তো তার উত্তরটা জানো বা কনফিডেন্ট ফিল করছো বলে উত্তরটা দেওয়া শুরু করে দিচ্ছ। প্রথমে যিনি কোয়েশ্চেন করছেন তার কোয়েশ্চেনটাকে আসাটা ইনস্টে হয়ে গেল, এখনো কিন্তু আবার শেষ করলাম না, তুমি কিন্তু তার আগে বলতে শুরু করলে। ঠিক আছে, সুতরাং কোয়েশ্চেন আগে বলতে পারে বোর্ডকে, তারপর তুমি উত্তর দেবে। আর দুই নম্বর হচ্ছে যে ঠিকই আছে সব দিকে কোনো অসুবিধা নেই, আরেকটু বেটার তোমার নিজের জায়গা সম্বন্ধে যেন কোনো কোয়েশ্চেন বাদ না যায় এটা দেখো। ওকে স্যার, আমার ও তো ছিল আপনার বলো। আচ্ছা ঠিক আছে, আর তোমার কি বক্তব্য, তোমার কি বক্তব্য? সবই ঠিক আছে ভাই, কয়েকটা জিনিস শুধু ওই যেটা স্যার যেটা বললেন, হ্যাঁ লোকাল স্যার লোকাল যেটা জেনে যাও, তোমার ছাতনায় আছে দুটো নদীর নাম জানো না, একটা হচ্ছে অর্কোষা আর একটা তোমার শুশুনিয়ার মেশের ছোট্ট মতো একটা নদী আছে সেটার নাম কি, দারুকেশ্বরের একটা ইয়ে না জিওগ্রাফিক্যাল ডেমোগ্রাফিক্যাল
আর তোমার অন্যান্য যে সোশ্যাল যে তোমার ব্যাপার স্যাপার গুলো আছে আর কি ছাত্রা ব্লকে এটা একটু জেনে যাও, যখনই শুনবে না যে তুমি ছাত্রা থেকে এসছো একটা প্রশ্নটা করতে পারে, প্লাস বাঁকুড়ার বিভিন্ন রকমের প্রবলেমস নিয়ে প্রশ্ন করতে হয় যেটা অভিরূপ যেটা করছে সমস্যাটা, প্লাস বাঁকুড়াতে আরেকটা সমস্যা এককালে খুব বেশি ছিল যখন আমরা যখন ওখানে ছিলাম তখন খুব গুড বডি ল্যাঙ্গুয়েজ, একটু আমি কয়েকটা জাস্ট ফিডব্যাক দিয়ে দিচ্ছি, ক্লিন শেপ হয়ে যেতে হবে কিন্তু আর যখন বসছো না পশ্চাৎটা একদম ঠিক করো, মানে তোমার কি হাতটা নিয়ে কোনো এ হচ্ছে তোমার টেনশন একদম না, হাত দুটো হাত দিব রাইট হাত দুটো হাত দিব একদম, আইদার আমি এরকম করে বসবো না বা এলসিডিতে এরকম করে ঝুঁকবো না, দ্যাট সামটাইমস লুকস দ্যাট ইউ আর টেনসড অর মানে একটা ইন্টিমিডিয়েটিং পজিশন লাগছে, একদম কাম কুল করে এরকমই একটা অ্যাম্বিয়েন্স পাবে, একদম এ করে পশ্চাৎ একটু ঠিক করতে হবে, একটু হালকা একটা কনফিডেন্স একটু বাড়াতে হবে, হ্যাঁ তোমার মানে ইউ হ্যাভ দ্যাট ফাইটিং স্পিরিট, হ্যাঁ তুমি নিজের পেশেন্সের কথা বলেছো, তুমি নিজে এতটা জার্নি করেছো, তুমি অলরেডি 2018 অলরেডি সিলেক্টেড অ্যাজ ল্যান্ড রেভিনিউ অফিসার, তো একটু কনফিডেন্স আর একটু, হ্যাঁ ওইটা করলে খুব ভালো হবে, অপশনালটাও ডেফিনেটলি ব্রাশ আপ করবে, আমার একটু শেকি লেগেছে, আই আস্কড দ্যাট কোয়েশ্চন অন অ্যান্থ্রোপোলজি, একটু ফ্লুয়েন্টলি ইউ টু বি আর মোস্ট ইম্পর্টেন্ট যেটা সার্চরা বললো যে লেট দ্য কোয়েশ্চন গেটস কমপ্লিট, একটু অ্যানালাইজ করে উত্তর দেবে, যেমন সেই আমি ওই জন্য তোমাকে লাস্টে ধারাটা জিজ্ঞেস করলাম, কোয়েশ্চনটা অ্যাসিমিলেট করার আগেই উত্তর দিয়ে দিচ্ছিলে, ওই জন্য আমি দেখলাম যে হট করে সিম্পল ধাঁধা ওয়ার্ডান শর্ট হবে আর সব উড়ে যাবে, ঠিক আছে। আর আরেকটু না ওই ওয়াই ডু ইউ ওয়ান্ট টু জয়েন সিভিল সার্ভেন্ট, বা তুমি তো অলরেডি আরো তো পেয়েছো, তুমি এক্সিকিউটিভ তোমার ফার্স্ট চয়েস কেন, ঠিক আছে, খুব ভালো ভিডিও, খুব ভালো, অল দ্য বেস্ট।